হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি দেখাবো লেবুর চাট। তো লেবুর চাটটা দেখাবার আগে আমি ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার না করলে আমি থাকতে পারবো না, সেই হিসেবে আপনাদের সাথে এই লেবুর চাটটা আজকে শেয়ার করছি। আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটা মৌসুম্বি লেবু হলে কাটছিলাম, কিন্তু এটা মৌসুম্বি লেবুর মতন ঠিক দেখতে না, ভেতরটা কিন্তু হলুদ নয়, ভেতরটা এরকম লাল লাল। আমি তো ভাবলাম যে ছোটোবেলায় যখন আমরা দেশে থাকতাম, মানে ছোটোবেলায় এই লেবুটা দেখে বাতাবি লেবুর কথা মনে পড়ে গেল। আর বাতাবি লেবু তো সকলেই খেয়েছেন। আর বাতাবি লেবুর পাপড়িগুলো একটু মোটা মোটা হয়, আর এই লেবুর পাপড়িগুলো একটু সরু সরু, যেহেতু লেবুটার আকারও ছোট সেই হিসেবে। আর যখন ঢিল ছুঁড়ে এই রোড গাছে লেবু পাড়তাম আর লেবু মাখা খেতাম, খুব ভালো লাগতো। আর সেই ছোটোবেলার স্মৃতিগুলো এই লেবুগুলো কাটছি এখন মনের মধ্যে, যেন মনে হচ্ছে কেউ ধাক্কা মারছে, যে ছোটোবেলার সেই লেবু চুরি। আর চলুন আজকে এই লেবু মাখাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই লেবু মাখার জন্য এখানে একটু বিট নুন নিয়ে নিলাম, আর নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভালো করে টিপে রগড়ে নেব। আর এই লেবুর চাটটা খেতে কার কার ভালো লাগে, আর এই লেবুটার মধ্যে কিন্তু অনেক কিছু গুণ আছে বা উপকার আছে, লেবুটা খাওয়া নাকি খুবই ভালো শুনেছি। আর এই লেবুটা আজকে আমরা খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই লেবুটা দেখুন কি সুন্দর, আর পাপড়িগুলো যে একটা একটা করব কিন্তু সেটা হবে না, কেননা এই লেবুগুলো খুবই ছোট। একটু চিনি দিয়ে দিলাম, আর ভাবছিলাম যে এইটা আবার মনে পড়ে গেল যে এটা রোদের মধ্যে দিয়ে তারপর খেতাম। এর মধ্যে থেকে কিন্তু চিনি নুন দেওয়ার পর থেকে অনেক কিন্তু জল ছাড়তো, আর সেই জলটা যে কলা পাতার মধ্যে চুমুক দিয়ে খেতাম, কত সুন্দর না লাগতো। আর আজকে এই লেবুটা বানিয়েছি। আর এই তো এখনকার বাচ্চারা জানেন, আর এই রেশমি খেতে খেতে বলছে খুব ভালো হয়েছে, কিন্তু মন থেকে বলছে না যে খুব ভালো হয়েছে, খাবার পরে মুখ নাক সব ছিটকাচ্ছে। তো বললাম খা ভালো, খা ভালো, খাও শোনা। তো যাই হোক, লেবুটা খেলো আর আমার তো খুব সুন্দর লাগলো, পুরনো স্মৃতি অনেক মনে পড়লো। তো চলুন বন্ধুরা, আজকের লেবু মাখাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।